হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজকে নিয়ে এসেছি মাশরুমের একটা রেসিপি নিয়ে। আর এটা হচ্ছে চিকেন মাশরুম কারি, অর্থাৎ মুরগি দিয়ে মাশরুম দিয়ে একটা খুব সুন্দর একটা রেসিপি। তো বন্ধুরা, আমি আমার নিজের গাছের মাশরুম দিয়ে এই রেসিপিটা আজকে করে দেখাবো। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা এতগুলো মাশরুম আজকে মাংসে দেব। তো আমরা মাশরুমগুলো খুব ভালো মতো ধুয়ে তারপরে আলাদা আলাদা করে ছিঁড়ে নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি মাশরুম সহ যাবতীয় জিনিস যেটা আমরা চিকেন কারি তৈরিতে ব্যবহার করব। তো নিয়েছি এখানে পেঁয়াজ, আলু, এখানে হাফ কেজি মাংস নিয়েছি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া নিয়েছি, আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা নিয়েছি, এখানে তেজপাতা, গরম মশলা, এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ। তো আমরা চুলায় চলে যাচ্ছি। চুলায় দিয়ে নিচ্ছি সরিষার তেল। এখানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে নিচ্ছি এখানে 5টা এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা। এলাচগুলো অবশ্যই ফাটিয়ে নেব আমরা। তো একটু নাড়াচাড়া করব আর একটা ফ্লেভার বের হবে তখন আমরা পেঁয়াজ দিয়ে দেব। তবে খেয়াল রাখবেন যাতে এগুলো পুড়ে না যায়। তো আমরা পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ আছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, না হলে আপনারা এই মজাদার রেসিপিটা মিস করবেন। তো দিয়ে নিচ্ছি এখানে বাটা মশলাগুলো, এই পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং আদা বাটা সবগুলো আমরা 1 টেবিল চামচ করে দিয়ে নিচ্ছি এখানে পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। গুঁড়া মশলা দেওয়ার আগে এই পানিটা দিতে হয়। তো দিয়ে নিচ্ছি এখন গুঁড়া মশলাগুলো। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া আছে। সবগুলো গুঁড়া দিয়ে নিয়েছি। হলুদের গুঁড়া আমরা এখানে হাফ চামচ ইউজ করেছি, হাফ চা চামচ। আর মরিচের গুঁড়া একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে আর একটু কম দিতে পারেন। আর সব গুঁড়াই আমরা 1 চা চামচ করে নিয়েছি। তো মশলাগুলো আমরা কষাতে থাকবো। তো খেয়াল রাখবেন মশলা যেন না পুড়ে যায়। তো এই পর্যায়ে লবণ দিয়ে নিচ্ছি। লবণ এখানে 2 চা চামচ লবণ দিয়ে নিয়েছি। লবণটা অবশ্যই স্বাদ মতো দিবেন, পরবর্তীতে চেক করে দেখবেন যে লবণ হয়েছে কিনা। তো রেসিপিটা মন দিয়ে দেখবেন। তো দিয়ে নিচ্ছি এখানে আলু, নতুন আলু ব্যবহার করেছি। যদি ছোট নতুন আলু হয় আস্তা দিয়ে দিতে পারেন। তো আলু দেওয়ার পরে 2 মিনিট পরে দিয়ে নিচ্ছি আমরা টমেটোটা আমরা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তো টমেটো দেওয়ার 2 মিনিট পরে আবার দিয়ে নিচ্ছি মাংস। আমরা এখানে হাফ কেজির মতো ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। আপনারা চাইলে দেশি অথবা কক অথবা সোনালী মুরগি, যে কোনো মুরগি নিতে পারেন, ব্যাপার না। তো আমরা মাংসটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মাংস আর আলুটা কষাবো এবং যখন দেখব তেল উঠে এসেছে, দেখুন এইভাবে তেল উঠে আসবে, তখন আমরা মাশরুমগুলো দিয়ে নেব। মাশরুমগুলো আপনারা চাইলে আরও ছোট ছোট করে পিস করে নিতে পারেন অথবা আস্ত দিতে পারেন, আপনাদের উপর। আমি আজকের রেসিপিতে এইভাবে কেটে দিয়েছি। তো কিছুক্ষণ আমরা নাড়াচাড়া করার পরে দিয়ে নিচ্ছি পানি দেওয়ার পরে দিয়ে নিচ্ছি কাঁচামরিচটা আমরা সামান্য নিচ থেকে কেটে নিয়েছি যাতে ফ্লেভার বের হয়। তো এরপরে আবার দিয়ে নিচ্ছি আমরা গরম মশলার গুঁড়া। যখন আমরা মাংসটা নামাবো তার ঠিক 2-3 মিনিট আগে আমরা গরম মশলার গুঁড়া দিয়ে নিয়েছি। তো আমাদের রান্না কিন্তু শেষ, এখন খাওয়ার পালা। তো রেসিপিটা কিন্তু খুবই মজাদার এবং খুবই পুষ্টিকর একটা রেসিপি। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপাতত এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।